হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 247তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার বিলকিস বেগমকে দেখা যাবে সে মিজানের রুমে যাবে এবং বলবে, তোর সাথে আমার কিছু কথা ছিল। তখন মিজান বলবে, কি কথা বলো? তখন বিলকিস বেগম বলবে, খুব শীঘ্রই তো রেহনুমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছি। আচ্ছা, তোর কেমন মেয়ে পছন্দ বলতো? আর এই কথা শুনে মিজান সাহেব বলবে, কেমন মেয়ে মানে? তখন বিলকিস বেগম বলবে, তোকে তো আবার নতুন করে বিয়ে দিতে হবে, আর এর জন্যই জিজ্ঞেস করছি তোর কেমন মেয়ে পছন্দ। আর এই কথা শুনে মিজান বলবে, সত্যি কথা বলবো? তখন বিলকিস বেগম বলবে, হ্যাঁ বল। তখন মিজান বলবে, আসলে আমার অল্প বয়সী মেয়ে পছন্দ। আমি সিদ্ধান্ত নিয়েছি এবার যখন বিয়ে করব তখন বয়স কম দেখে একটা মেয়েকে বিয়ে করব। আর এই কথা শুনে বিলকিস বেগম বলবে, আমারও তো একই পছন্দ। দুজনের পছন্দ এক হলো কীভাবে? তখন মিজান সাহেব বলবে, আসলে মা ছেলের পছন্দ তো একই হবে, এটাই তো স্বাভাবিক। এই বলে দুজনের মধ্যে একটা হাসাহাসির সৃষ্টি হবে আগামী পর্বে। এবং এক পর্যায়ে বিলকিস বেগম বলবে, আচ্ছা তোর কাছে প্রেমাকে কেমন লাগে? আর এই কথা শুনে মিজান সাহেবকে দেখা যাবে সে মুচকি মুচকি হাসতে থাকবে। আসলে প্রেমাকে যে তার কাছে ভালো লাগে এটা সে মুখে না বলতে পারলেও তার মুচকি মুচকি হাসি দেখে এবার বিলকিস বেগম সেটি বুঝতে পারবে। আর তারা যখন এই ধরনের কথা বলবে তখন দেখা যাবে মিজান সাহেবের বাবাকে ওখানে আসতে। এসে বলবে, কি ব্যাপার, কি হচ্ছে, এত হাসাহাসি কিসের এখানে? তখন বিলকিস বেগম বলবে, এটা হচ্ছে আমাদের মা ছেলের ব্যাপার, এখানে তুমি এসে কেন নাক গলাচ্ছ? আর অন্যদিকে এবার মিঠু আর জবাকে দেখা যাবে তারা যখন রোমান্টিক কোয়ালিটির কথা বলতে থাকবে তখন জবা মিঠুকে বলবে, আচ্ছা আপনি একটা সত্য কথা বলবেন? তখন মিঠু বলবে, কি সত্য কথা? তখন জবা বলবে, আসলে আপনার সাথে প্রেমার কি কোনো সম্পর্ক রয়েছে? তখন মিঠু বলবে, কেন, এটা কোন ধরনের কথা? তখন জবা বলবে, আসলে প্রেমা কেমন জানি আপনার দিকে তাকিয়ে থাকে, এর জন্যই আমি কথাটা বললাম। তখন মিঠু বলবে, কেমন করে তাকায়? তখন জবা বলবে, আসলে আমি আপনার দিকে যেভাবে তাকাই প্রেমাও ঠিক একই রকম আপনার দিকে তাকিয়ে থাকে, আর এর জন্যই আমার সন্দেহটি হয়েছে। আর এই কথা শুনে মিঠু বলবে, এ সব কিছুই হচ্ছে তোমার ভুল ধারণা। আসলে প্রেমার সাথে আমার একটা সম্পর্ক থাকলেও বর্তমানে আমার আর প্রেমার সাথে কোনো এই ধরনের সম্পর্ক নয় যেটা তোমার সাথে আছে। আর এই কথা শুনে হাসতে থাকবে জবা। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।